MT-15 মিটার। তো এটিতে প্রবলেম আছে, এর ডিসপ্লেটি হালকা খারাপ হয়ে গেছে, মাইনর ড্যামেজ আছে। তো প্রবলেম হচ্ছে কি, এতে ডে টাইমে ভিজিবল হচ্ছে না বা ডিজিট বোঝা যাচ্ছে না, কিন্তু নাইটে বোঝা যাচ্ছে। তো ডে টাইমে কোনো ডিজিট ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আমরা এটি ওপেন করেও দেখাবো একবার। দেখতে পাচ্ছি আমরা ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে গোল সার্কেল হয়ে গেছে এবং ডিসপ্লেটি হালকা ড্যামেজ হয়ে গেছে। তো এই ডিসপ্লেটি আমরা রিপেয়ার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ক্লিয়ারনেস কতটা। তো আগে কেমন ছিল আর এখন আফটার রিপেয়ারের পর দেখতে পাচ্ছেন। তো এটি সাকসেসফুলি ডিসপ্লেটি রিপেয়ার হয়ে গেছে এবং এর ফিউলও আমরা চেক করে নিচ্ছি ফাংশান ঠিক আছে কি না। তো দেখতে পাচ্ছেন আমরা ফ্রেমে লাগিয়ে দিয়েছি। তো আমরা আবার অন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সাকসেসফুলি মিটারটি রিপেয়ার হয়ে গেছে।